আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কীভাবে অটোমেটিক ওয়াশিং মেশিন স্টার্ট করতে হয় এই বিষয়টা আমি আপনাদের কাছকে দেখাবো। প্রায় সময় আমাকে অনেকে প্রশ্ন করে, অনেকে ফোন করে যে ভাই ওয়াশিং মেশিন কীভাবে চালু করতে হয় একটু আমাকে একটা ভিডিও করে দেখা দিয়ে। তো যারা নতুন মেশিন কিনছেন তাদের জন্য আজকে আমার ভিডিওটা, চলুন দেখা যাক। এটা একটা এলজি ওয়াশিং মেশিন 15 কেজি, ঠিক আছে। তো আমরা প্রথমে পানির হোসটা লাগাবো। এখানে পানির হোজের দুটো ফাংশন আছে, একটা হচ্ছে কোল্ড, একটা হচ্ছে হট। কোল্ডটা সবসময় কালার আসবে ভিতরে ইয়েলো গ্রিন, আর হটটা সবসময় কালার আসবে রেড ইয়েলো। হটটা, কোল্ডটা আসবে যে কি গ্রিন ব্লু, ঠিক আছে। এরপর আমরা হোজ লাগালাম, এরপরে পানি আমরা অন করে দিলাম, ওখানে পানি। এরপরে আমরা ফ্ল্যাগ লাগাবো, ফ্ল্যাগ লাগানো হয়েছে, সুইচ অন করে দিলাম। এখন পাওয়ার আমাদের মেশিনে চলে আসছে। আমরা এখন এটা স্টার্ট করব। এই স্টার্ট সুইচ একটা সাউন্ড আসছে, দেখছেন? সুইচ চালু হয়ে গেছে, মেশিন পিসি বোর্ডে কারেন্ট চলে আসছে। এরপর আমরা কি করব, ওয়াটার লেভেল। এই ওয়াটার লেভেলের আগে দিয়ে আমরা পানি ঠিক করব হট না কোল্ড। দেখেন এখন হট কোল্ডে আছে। আপনি যদি ইচ্ছে করেন, যদি আপনার কোল্ড প্রয়োজন, হট প্রয়োজন হয়, আপনি হটও নিতে পারেন, না প্রয়োজন হলে কোল্ড রাখতে পারেন। এই সুইচটা লেখা আছে ওয়াটার টেম্প, এরপরে ওয়াটার লেভেল। আপনার কাপড় বেশি না কম আছে সেই হিসাবে আপনি এটার সাথে, এই দেখেন এখন সাথে আছে। আপনি ইচ্ছে করলে এটা একে দুইও নিয়ে আসতে পারেন। কাপড় যদি কম হয় আপনি একে নিয়ে আসবেন, এখন একে আছে, ঠিক আছে। একটু বেশি হলে 2 দিবেন, একটু বেশি হলে 3 দিবেন, বেশ খালাস। এরপরে আপনি স্টার্ট সুইচটা চাপ দিবেন। দেখেন স্টার্ট সুইচ চাপ দিলাম, চালু হয়ে গেল মেশিন। এটা খুব সিম্পল প্রসেস। বেশিরভাগ ওয়াশিং মেশিনের ক্ষেত্রেই এই একই সিস্টেম, তবে কোম্পানি ভেদে মাঝে মধ্যে এগুলা সুইচগুলো ফাংশনের পরিবর্তন হয়, ঠিক আছে নি। আমি আবারও বলতেছি, প্রথম আপনারা অন অফ সুইচ চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যখন আপনার এখানে পাওয়ার আসবে, এরপরে ওয়াটার লেভেল ঠিক করবেন। আপনি কী পরিমাণ কাপড় দিয়েছেন। কাপড় যদি আপনি বেশি দেন তাহলে আপনি বেশি দিবেন, যদি কম দেন কম দিবেন। দেখেন আমাদের মেশিন চালু হয়ে গেছে এখন, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন। ওকে, আসসালাম। জি, আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল বাটনটা টিপ দিয়ে দিবেন। তো ইনশাআল্লাহ পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা আসসালামা।